নমস্কার বন্ধুরা, রেখা কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাতে চলেছি শুটকি মাছের সম্বার। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নেব। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো গরম জল করার জন্য। বেটে নিই আমি। আমার লঙ্কা বাটা হয়ে গেছে। লঙ্কাটা আমি একটা প্লেটে তুলে নিব। আমার জল গরম হয়ে গেছে। এখন আমি উষ্ণ উষ্ণ গরম জলটা দিয়ে মাছটা ভালো করে ধুয়ে নেব। মাছটা একটু ভিজবে, তারপরে আমি আঁশগুলো নোংরা আছে যা আছে এগুলো সব পরিষ্কার করে নেব। মাছটা ভিজে গেছে, এইভাবে আমি আঁশগুলো তুলে নেব মাছের। এইভাবে মাছের যাবতীয় যা নোংরা আছে পেটের দিকে সব আমি পরিষ্কার করে নেব। ঠিক এইভাবে মাছটা আমার পরিষ্কার হয়েছে। প্রত্যেকটা মাছ আমি একইভাবে পরিষ্কার করে নেব। গরম জল দিলে পরে মাছের গন্ধটা একটু কমে যায়। আমি আর একটা ধোয়া দিয়ে নেব। আর একবার গরম জল দিয়ে একদম পরিষ্কারভাবে একবারে ফ্রেশ ধোবো। আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি একটু ভেঙে নেব, আদা বাটা করে নেব। এইভাবে ছেঁচে মাঝখানে কাঁটাটা আমি বাদ দিয়ে দেবো, তাহলে খাওয়ার সময় মুখে বাঁধবে না। কাটো। আমার মাছটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি একটু আদা বাটা দিয়ে দেবো মাছটাকে। আমার মাছটা আদা বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কেউ যদি মনে করো তোমরা মাছটা পুরো বাটতে পারো। এইভাবে বাটলে পরে আমাদের মুখে একটু খাওয়ার সময় লাগবে। আর কড়াই গরম হয়ে গেছে। আমি পেঁয়াজটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আমার শুটকি বানাতে লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, শুটকি বাটা, হাফ বাটা, লবণ, হলুদ। তেলটা গরম হয়ে গেছে। আমি পেঁয়াজটা এবার তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হলে পরে আমি লঙ্কাটা দেবো। সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজটা মজে গেছে। এবার আমি লঙ্কাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আমি শুটকিটাও দিয়ে দেবো। প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি শুটকিটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হবে। এই অনেকে শুটকি মাছের গন্ধ নাম শুনলেই ভয় পায় গন্ধে, কিন্তু এইভাবে রান্না করলে পরে কোনো গন্ধ লাগে না। এইভাবে বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো। যারা খায় না তারাও এইভাবে রান্না করলে তারাও খেতে পারবে। এই যে আমার এটা কষা কষা হয়ে গেছে, সোমবারটা তৈরি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো তোমরা পাশ থেকে। দেখো পাশে পাশে সব তেল বেরিয়ে গেছে, তার মানেই আমার এটা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার শুটকি সোমবার হয়ে গেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।